হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো 3D প্রিন্টারের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রিন্ট হচ্ছে, এটি হচ্ছে একটি পাম্প, ওয়াটার পাম্প একজন ক্লায়েন্টের। তো সে আমাদেরকে ডিজাইন ফাইলটা দেয় এবং তার ডিজাইন ফাইল অনুযায়ী এবং রিকোয়ারমেন্টস অনুযায়ী তার প্রিন্ট আমরা করে দিচ্ছি। তো এখানে প্রিন্টটা হচ্ছে, আর এখানে যে প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট হচ্ছে আপনারা সবাই চেনেন, এটা হচ্ছে এন্ডার 3। তো এন্ডার 3 এর আপনারা জানেন এই প্রিন্টার সম্বন্ধে আইডিয়া আছে, যাদের 3D প্রিন্টিং সম্বন্ধে আইডিয়া আছে তারা জানেন যে এন্ডার 3 কিন্তু খুবই ভালো কোয়ালিটির একটা 3D প্রিন্টার। তো আমরা এখন এন্ডার 3 ইউজ করতেছি। আমাদের এন্ডার 3 আছে, দুইটা ব্লোয়ার আছে এবং হ্যান্ডমেড প্রিন্টারও আছে। আমাদের আগের ভিডিওতে যেরকম দেখেছিলাম যে আমাদের হ্যান্ডমেড প্রিন্টার ছিল, আর আপনারা যদি আমাদের আগে ভিডিওটি কেউ দেখে না থাকেন তাহলে এটা হচ্ছে আমাদের সেই হ্যান্ডমেড প্রিন্টারটি। তো এটা দিয়েও কিন্তু বেশ ভালো কোয়ালিটির প্রিন্ট করা যাচ্ছিল। তো আমরা অ্যাকচুয়ালি ঝামেলা কমানোর জন্য, মানে হ্যান্ডমেড প্রিন্টার তৈরি করতে গেলে কিন্তু অনেক টাইম লাগে বা হচ্ছে আপনার সবগুলো পার্টস আলাদা আলাদাভাবে সংগ্রহ করতে হয়, সেই জন্য আমরা এখন হ্যান্ডমেড প্রিন্টার ইউজ না করে রেডিমেড প্রিন্টারগুলো ইউজ করা বেশি প্রিফার করতেছি আর কি। আর যারা আপনাদের মাঝখানে আমাদের ভিডিওগুলো প্রথম দেখতেছেন তারা তো অনেকে জানেন না যে আসলে ভিডিওটা কী উদ্দেশ্যে করা। এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি এটা মার্কেটিং ভিডিও। তো আমরা অ্যাকচুয়ালি 3D প্রিন্টিংয়ের সার্ভিস দিয়ে থাকি। তো আপনাদের অনেকেই ইঞ্জিনিয়ারিং বিভিন্ন কাজে বা পার্সোনাল যে কোনো প্রজেক্টের জন্য 3D প্রিন্টিংয়ের কিন্তু অনেক রকম প্রয়োজন হয়ে থাকে। তো আমরা অ্যাকচুয়ালি আপনাদের সেই প্রয়োজনগুলো মাথায় রেখে আমাদের এই 3D প্রিন্টিং সার্ভিসটা চালু করেছি। আপনারা আমাদের কাছ থেকে আপনাদের প্রয়োজনীয় পার্টসগুলো আমাদের কাছ থেকে খুবই কম মূল্যের মধ্যে কিন্তু আপনারা প্রিন্ট করে নিতে পারতেছেন। তো আমরা কিন্তু অ্যাকচুয়ালি ডিজাইন করার যে সার্ভিসটা সেটাও দিয়ে থাকে। আপনাদের যদি ডিজাইন ফাইল না থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদেরকে ডিজাইনটা তৈরি করে দিতে পারি। আপনাদের কিন্তু সামনে আমরা দেখাবো যে বেশ কয়েকটা এরকম ডিজাইন যেগুলো আমরা নিজেরা ডিজাইন করেছি কাস্টমারের রিকোয়ারমেন্টস অনুযায়ী, এবং সেই রিকোয়ারমেন্টস অনুযায়ী ডিজাইন করে সেগুলো প্রিন্ট করে তাদের কাছে পাঠিয়েও দেওয়া হয়েছে। তো আপনাদেরকে আমরা এখন মোটামুটি বেশ কয়েকটা স্যাম্পল দেখাবো, আপনারা যাতে করে একটা ধারণা পেয়ে যান যে আমাদের অ্যাকচুয়ালি প্রিন্টিং কোয়ালিটি বা আপনার ডিজাইন কোয়ালিটি কেমন হয়। আর আপনারা কীভাবে অর্ডার করবেন সেটার ব্যাপারে আমি মাঝখানে বলে রাখি একবার। এটা খুবই সিম্পল। আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেখবেন যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আপনারা আপনাদের ফাইল টাইল যা থাকবে সেগুলো আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিতে পারবেন। সেই হোয়াটসঅ্যাপে ফাইলগুলো দিবেন, আপনারা সেগুলো প্রিন্ট করে আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। তো নর্মালি আমাদের ডেলিভারি হয়ে থাকে পাঠাওয়ের মাধ্যমে। পাঠাওটাই আমাদের কাছে বেশি কনভিনিয়েন্ট লাগে। আমরা মোটামুটি সবগুলোই ট্রাই করছি। আপনারা সুন্দরবন বলেন বা স্ট্রিট ফাস্ট বা হচ্ছে রেডেক্স, মোটামুটি আমাদের সবগুলোই ট্রাই করা হয়েছে। তো সবগুলোর ট্রাই করার পরে আমাদের কাছে আপাতত পাঠাওটাই বেটার মনে হচ্ছে। আপনাদের হোম ডেলিভারি আপনারা পেয়ে যাচ্ছেন। পুরো বাংলাদেশে ওনাদের ডেলিভারি চার্জ হাফ কেজির মধ্যে হইলে 100 টাকা পর্যন্ত থাকে, যেটা আমার কাছে মনে হয় বেশ কনভিনিয়েন্ট। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমরা কিছুর চার্জ হচ্ছে এক্সট্রা নিয়ে থাকি, কারণ আপনাদের সেফটির জন্য। কারণ অনেকে হয়ে গেছে যেরকম যে আপনাদেরকে সামনে দেখাবো যে বেশ কয়েকজন এমন করছে যে অর্ডার দিছে, প্রিন্ট করছি, তারপরে প্রোডাক্টটা রিসিভ করে নেই, প্রোডাক্টটা ফেরত আসছে। তো এটা আমাদের জন্য কিন্তু খুবই পেইনফুল একটা জিনিস। তো এই জন্য আমরা অ্যাকচুয়ালি কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। আর আমাদের লোকেশনটা হচ্ছে দিনাজপুরে। তো এটার জন্য কোনো সমস্যা নাই। তো আমাদের সামনে যদিও প্ল্যানিং আছে আমরা আগামী 2 মাস পরে আমরা ঢাকায় শিফট হবো, বাট হচ্ছে আপাতত আমরা দিনাজপুরে আছি। এটার জন্য সমস্যা নেই যে আপনারা যদি ফাইল পাঠিয়ে দেন, তো আপনারা জানেনই আপনাদের ফাইলে যেমন থাকবে প্রিন্টটা অ্যাকচুয়ালি ঠিক তেমনই হবে। তো আপনারা আপনাদের ডিজাইনগুলো আমাদেরকে যদি হোয়াটসঅ্যাপে ফাইলগুলো পাঠিয়ে দেন, আমরা সিম্পলভাবে সেগুলো প্রিন্ট করে দিতে পারবো। আপনারা চাইলে লিঙ্কও দিতে পারেন। আর যারা আপনাদের 3D প্রিন্টিং সম্বন্ধে নতুন, আপনারা জানেন আইডিয়া কম আছে, তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনাদের কিন্তু 3D আপনাদের যে কোনো কিছু প্রয়োজন হলে যদি কমন জিনিস হয়ে থাকে সেগুলো কিন্তু ইন্টারনেটে অ্যাভেলেবল পাওয়া যায়। আমি বেশ কয়েকটা ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে অ্যাড করে দিব, সেখান থেকে আপনারা কিন্তু ইজিলি আপনাদের প্রয়োজনীয় ফাইলগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা সিম্পল সেই ওয়েবসাইটগুলোতে গিয়ে সার্চ করলেই আপনাদের যদি কমন ফাইল হয়ে থাকে সেগুলো কিন্তু আপনারা সেই ওয়েবসাইটগুলো থেকেই সংগ্রহ করতে পারবেন। তখন আপনারা জাস্ট লিঙ্কটা যদি আমাদেরকে দিয়ে দেন তাহলে কিন্তু আমরা সেখান থেকে ডাউনলোড করে আপনাদেরকে সেই ফাইলগুলো প্রিন্ট করে দিতে পারবো। আপনারা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন তারা বাকি ভিডিওটাও দেখেন। আপনাদেরকে আমরা বেশ কয়েকটি ইন্টারেস্টিং স্যাম্পল দেখাবো। এর মাঝখানে বেশ কয়েকটা থাকবে যেগুলো আমাদের নিজেদের ডিজাইন করা, এর মাঝখানে বেশ কয়েকটা থাকবে যেগুলো আমরা সংগ্রহ করে দিয়েছি অনলাইন থেকে, আবার বেশ কিছু থাকবে যেগুলো হচ্ছে কাস্টমার নিজে দিয়েছে, আবার কিছু থাকবে যেগুলো খুবই সূক্ষ্ম প্রিন্টিং। তো আপনারা অ্যাকচুয়ালি ভালো একটা ধারণা পেতে পারবেন বাকি ভিডিওটা দেখলে। তো ভিউয়ার্স, এখন আপনারা যে ডিজাইনটা দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা ইঞ্জিনের, রোটারি ইঞ্জিন। তো এই ভাই দিনাজপুর থেকে অর্ডার করেছিল। তো ইনি একটা সম্পূর্ণ ইঞ্জিনই প্রিন্ট করে নিছে। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় প্রিন্ট, এটা প্রিন্ট করতে প্রায় 2-3 দিন সময় লাগছে। সব মিলায় 150-200 ঘন্টার প্রিন্ট ছিল। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো পার্ট আছে।
তো আপনারা এই স্যাম্পলটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রিন্ট কোয়ালিটি কেমন হয়, বা আপনারা আসলে কত বড় প্রিন্ট হলে আমাদের কাছ থেকে করতে পারবেন। অ্যাকচুয়ালি সাইজের কোনো লিমিট নাই, আপনাদের যদি বেশি বড় প্রিন্টও লাগে সেটা দেওয়ার মতো আমাদের ক্যাপাসিটি আছে। তো এক একটা এক এক কালারের প্রিন্ট করা হয়েছে, তো আপনাদের কালার ভেরিয়েশনটাও এখানে বুঝতে পারবেন। আর এখানে প্রায় 600-700 গ্রামের মতো প্রিন্ট ছিল, প্রায় 1 কেজির কাছাকাছি বলতে পারেন। তো আপনাদের আশা করি যে আপনাদের যদি সাইজ বড় হয় তারপরেও কোনো সমস্যা হবে না, আপনাদেরকে আমরা ফুল সাপোর্ট দিতে পারবো আশা করি। আর এটা দেখতে দেখতে এর মাঝখানে আমি আরও কয়েকটি ইনফরমেশন অ্যাড করে দেই যে আপনারা কিন্তু আমাদেরকে অবশ্যই এসটিএল ফাইল দিবেন, মানে আপনাদের যে ফাইলটা থাকবে সেটা লাস্টে .stl থাকবে। তো আপনারা .solid ফাইলও দিতে পারেন, .solid হচ্ছে সলিডওয়ার্কসের যে আউটপুট ফাইলটা সেটাও দিতে পারেন। বেটার হয় যদি আপনারা এসটিএল ফাইলটা দেন। তো আপনাদের সাইজ অনুযায়ী আমাদের পরে কিন্তু অ্যাডজাস্টও করতে পারবেন। ধরেন যে আপনার যে ডিজাইনটা আছে সেখানে হচ্ছে আপনার সাইজটা বড় আছে কিন্তু আপনার ছোট দরকার, বা ছোট আছে বড় দরকার, হাইট বা আপনার লেন্থ এগুলো বলে দিলে কিন্তু আমরা সেই অনুযায়ী আপনার সেটার ডিজাইনটাকে মডিফাই করে আপনাদেরকে বড় অথবা ছোট আকারে প্রিন্ট করে দিতে পারবো। আর একটা বিষয় যে আপনারা যেটাই প্রিন্ট করেন না কেন, আপনার প্রতিটা জিনিসের উদ্দেশ্য আলাদা আলাদা। আপনারা এই প্রিন্টটা যে কাজে ব্যবহার করবেন সেটার উপর ডিপেন্ড করে কিন্তু সেটা অনেক কিছু প্যারামিটার কম বেশি করা যায়। যেমন যদি আপনি শোপিস হিসেবে কিছু প্রিন্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এত বেশি ম্যাটেরিয়াল দিয়ে হেভি করার দরকার নাই, সেটাকে লাইট ওয়েট করা সম্ভব। তখন আপনার খরচও কম পড়বে, প্রিন্ট করতে সময়ও কম লাগবে। আবার অনেক কিছু হয় যেগুলোকে আপনারা হয়তো কোনো টুল হিসেবে ইউজ করবেন, অথবা হচ্ছে আপনার সেটার উপরে ভালো প্রেশার পড়বে, তো সেই ক্ষেত্রে কিন্তু সেটার ইনফিল ডেন্সিটি অথবা হচ্ছে ওয়াল থিকনেস এগুলো বাড়িয়ে দেওয়া যায়। সেক্ষেত্রে টাইমও বেশি লাগবে, আপনার ম্যাটেরিয়ালও বেশি লাগবে, আপনার কস্টও বেশি পড়বে। তো আপনারা এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করার ট্রাই করবেন অর্ডার করার আগে, বা আপনারা আমাদের সাথে আলোচনাও করতে পারেন যে আপনি এই কাজে ব্যবহার করবেন, আপনার কি ম্যাটেরিয়াল বা কতটুকু ওয়াল থিকনেস বা ইনফিল ডেন্সিটি কত দিলে আপনার জন্য পারফেক্ট হবে, আমরা আপনাদেরকে সাজেশন দিতে পারবো। আর আপনারা এইখানে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আল আকসা মসজিদ। তো এটা একজন ক্লায়েন্ট আমাকে অর্ডার করেছিল, তার কাছে ডিজাইন ছিল না, সে আমাকে জাস্ট মসজিদের নামটা বলে। তো আমি অনলাইন থেকে অনেক খুঁজে তাদেরকে এই মডেলটা বের করে দিছি। তো অনলাইনে কিছু মডেল ফ্রি পাওয়া যায়, কিছু মডেল পেইড হয়। আমি ট্রাই করি যতটুকু যদি সম্ভব হয় তাহলে ফ্রি যে মডেলগুলো আছে সেটার মাঝখানে খুঁজে বের করার জন্য। এটাও দেখতে পারতেছেন এটা ফ্রি ছিল, তো এটা অনেক খুঁজে বের করা লাগছে ফ্রি মডেলটা। তারপরও মডেলের ডিজাইনগুলো কিন্তু খুবই সূক্ষ্ম প্রিন্টিং ছিল, তো সুন্দর মতো প্রিন্ট হয়েছে এবং এটাও ডেলিভারি করা হয়ে গেছে সাকসেসফুলি, এবং কাস্টমারও বেশ হ্যাপি। এরপরে আমরা একটি সূক্ষ্ম প্রিন্টিংয়ের এক্সাম্পল দেখব। তো এখানে যে আপনারা প্রিন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দাবার গুটি। তো এটা ডুয়াল কালারের প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন যে আপনার এই বডির হচ্ছে আপনার অর্ধেক ব্ল্যাক অর্ধেক অ্যাশ কালার। তো আপনার এরকম হচ্ছে প্রিন্টও আপনারা চাইলে আমাদের কাছ থেকে করতে পারবেন, যা ডুয়াল কালার প্রিন্ট। আপনাদের যে কালার প্রয়োজন হবে সেটা বলতে হবে, বা এটার কিন্তু অ্যাকুরেসি অনেক বেশি দেওয়া ছিল। তো আপনার নর্মালি যে অ্যাকুরেসি প্রয়োজন হয় এটার কিন্তু তার চাইতে বেশি দেওয়া, এটার রেজুলেশন বাড়ায় দেওয়া। যেহেতু সূক্ষ্ম জিনিস আপনার এটা সময়ও বেশি লাগছে প্রিন্ট হইতে, এবং আপনার এটা সূক্ষ্ম হয়েছে বেশি। তো এটা ডিপেন্ড করতেছে আপনার রিকোয়ারমেন্টের উপরে, আপনার আসলে আপনি কী প্রিন্ট করবেন সেটার উপরে ডিপেন্ড করে। তো ভিউয়ার্স, এরপরে আমরা বেশ কিছু প্রিন্ট দেখব যেগুলো আমাদের কাস্টম ডিজাইন করা কাস্টমারের রিকোয়ারমেন্টস অনুযায়ী। তো ভিউয়ার্স, এখানে আপনারা যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি বক্স। এটি মূলত হচ্ছে আপনার কাস্টম ডিজাইন করাইছে আমাদেরকে দিয়ে, এবং এই বক্সটা হচ্ছে তাই সে ইউজ করবে আপনার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের জন্য, হয়তো কোনো একটা প্রজেক্টে সে ইউজ করবে। তো তিনি আমাদেরকে নক দেয়, জাস্ট একদিনের মাঝখানে আমরা এটা ডিজাইন করে প্রিন্ট করে অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা রিসেন্টলি এই প্রিন্টটা করা হয়েছে। তো আপনাদের যদি এরকম কোনো বক্স প্রিন্ট করার প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের কাছ থেকে আপনারা কিন্তু এরকম বক্সও আপনারা ডিজাইন করে প্রিন্ট করে নিতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা এখানে যে মডেলটি দেখতে পাচ্ছেন এটাও একজন কাস্টমারের, সে হচ্ছে আমাদের দিয়ে কাস্টমার ডিজাইন করছে। এটি হচ্ছে একটি প্রোপেলার। এটি দিয়ে মূলত সে পানি পাম্প করার কাজে ব্যবহার করবে, সে হয়তো ফিশারিসে কোনো একটা কাজে ব্যবহার করবে। এটা কিন্তু অনেক হেভি করে তৈরি করা হয়েছে, তার রিকোয়ারমেন্টে ছিল যাতে করে অনেক হেভি হয়। তো এটা আমাদের কাস্টম ডিজাইন করা। আমরা প্রথমে তার কাছ থেকে মেজারমেন্ট নেই, এবং মেজারমেন্ট নেওয়ার পরে সেটা অনুযায়ী আমরা ডিজাইন করি, কাস্টমারকে দেখাই ডিজাইনটা, এবং সে যখন কনফার্ম করে তারপরে আমরা সেই অনুযায়ী প্রিন্টিং স্টার্ট করে দেই।
তো আপনারা এটা দেখে বুঝতেই পারতেছেন যে আমরা কিন্তু বেশ কমপ্লেক্স ডিজাইন হইলেও মোটামুটি করতে পারবো আর কি। আর এটা দুইটা পার্ট ছিল, এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর ওটা একটু আগে যেটা দেখলেন সেটা হচ্ছে মেইন পার্ট। আর ভিউয়ার্স, এখন আমরা যে পার্টটা দেখব এটা হচ্ছে কাস্টম ডিজাইন করা, এবং এটা ছিল আমার এক ফ্রেন্ডের, সে তার প্রজেক্টের জন্য এটা প্রিন্ট করাইছে, ডিজাইন করাইছে এবং প্রিন্ট করাইছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে তার কাস্টম নেমও লেখা আছে, যে আপনি 1818 লিখে রাখছে। তো এরকম আপনার কাস্টম ডিজাইন চাইলে কিন্তু আমাদের কাছ থেকে করতে পারবেন। তো যদিও আপনাদের এই কাস্টম ডিজাইনগুলো করার জন্য কিন্তু আলাদা চার্জ দিতে হবে, যদিও খুব বেশি না, এটা ডিপেন্ড করবে যে আপনার কমপ্লেক্সিটির উপর। যদি কমপ্লেক্স ডিজাইন হয় তাহলে হয়তো একটু বেশি হবে, আর নর্মালি আপনার আশা করি যে ডিজাইনের চার্জ আমরা মোটামুটি রিজনেবল রাখারই ট্রাই করি আর কি। আর ভিউয়ার্স, তো এখন আমরা যে ডিজাইনটা দেখব এটা হচ্ছে এটাও একজন দিনাজপুরেরই কাস্টমার ছিল। সে মূলত হচ্ছে তার কয়েকটি কাস্টম ডিজাইনের বোট বা নৌকা বলতে পারেন প্রিন্ট করা দরকার ছিল, এরকম সে প্রতিটার মাঝখানে আলাদা আলাদা নাম্বারিং করতে চাইছিল। সো তার এই ডিজাইনটা আমরা করে দিয়েছি, এবং তার ডিজাইনের উপর এরকম কাস্টমভাবে আপনার নাম্বারিংও আমরা করে দিয়েছি। তো আপনারা আশা করতেছি এরকম এই ডিজাইনগুলো থেকে একটা ভালো ধারণা পেয়ে গেছেন যে আপনারা আসলে আমাদের কাছ থেকে কী ধরনের ডিজাইন করতে পারবেন। এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি মনিটরের পিছনের হচ্ছে আপনার যে স্ট্যান্ডের সাথে লাগানোর জন্য মাউন্ট শেড জিনিসটা। তো এটাও আমাদের কাছে কাস্টমার রিকোয়েস্ট করে, আমরা সেই অনুযায়ী তাদেরকে এটা প্রিন্ট করে দিই। তো এইটার যে কাস্টমার, সে আমাদেরকে পরবর্তী মেসেজ দিয়ে ধন্যবাদ জানায় যে তার এই জিনিসটা খুবই উপকারে দিছে। তো যখন আপনাদের কাছ থেকে এরকম ফিডব্যাক পাই তখন কিন্তু খুবই ভালো লাগে। আর ভিউয়ার্স, এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের প্যাকেজিংয়ের সিস্টেমটা। আমরা যেভাবে প্যাকেজিং করি এটা হচ্ছে তার স্যাম্পল। আমরা এইভাবে প্যাকেজিং করে প্রোডাক্ট পাঠিয়ে দিই, এবং ভিতরে আমরা ট্রাই করি যে সফট কোনো ম্যাটেরিয়াল দিয়ে দেওয়ার জন্য, যাতে করে আপনাদের প্রোডাক্টটা ড্যামেজ না হয়।